এসিয়ালা গাড়ি নি এসি আপনার কম্প্রেসার দেয় না বালা করে এসি ঠান্ডা করে না তাহলে আজকের ভিডিও আপনি দেখুন। ভিডিওটা হইল গিয়া গাড়ির এসির ফারবাসে গতিকে এসির ফারবাসের যদি আপনারা সমস্যা থাকতে ভিডিওটা আপনারা দেখুন। আসসালামু আলাইকুম, আমি সৈফুলউদ্দিন, আপনারা দেখা এসি ব্লগ। আর এসির ফারবাসে ভিডিওটা দেখুন, আর ভিডিওটা আপনারা অত্যন্ত জরুরি আর অত্যন্ত ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আরও 10 বাইরে দেখার সুযোগ করে দিবে, যান শেয়ার করিও ভিডিওটা। এসিয়ালা গাড়ি নি এসি আপনার কম্প্রেসার দেয় না বালা করে এসি ঠান্ডা করে না তাহলে আজকের ভিডিও আপনি দেখুন। আর ভিডিও দেখলে আপনি বুঝে লিবা মেকানিক্সের কাছে গিয়ে ফেরেশান নি এসির গ্যাস ভরাইতে ভরাইতে ফেরেশান হয়ে আসছেন নি মেকানিক্সের অগু নষ্ট হগু নষ্ট কোনো গু নষ্ট হয় না এসির কিতা নষ্ট কম্প্রেসারের অগু আজকে আপনারা দেখাই আর ভিডিও মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন। আর নষ্ট হয় কোনগু আমি আপনারা দেখাই। ওই দিন দেখা নি এসির কম্প্রেসার দেবো অগু হর গাড়ির মাঝেও থাকে, যত গাড়ি এসিয়ালা গাড়ি আছে যেটা ধরো ডাইচাফালা গাড়ি এটার ও সাইডে থাকবো তলে থাকবো আর যেটা পপুলেশনওয়ালা গাড়ি অর্থাৎ খরর চাক্কা যেটা গাড়ির টানে ওটা গাড়ির ওলানো থাকবো। আর যেগুর গাড়ির তার মানে ডাইচাফ লাগাইল এগুলো ইঞ্জিন থাকলে ফাতাইর করিয়া সাইডে থাকবো, আপনারা দেখলেও ফাইলিবে। এসির কম্প্রেসারের গুরুত্বপূর্ণ মাত হইল ও দিন দেখান জিনিস ওগু আইসে কোনো বডির আর্থিং কোনো সময় ও কাপলার ওগু খারাপ হয়ে যায়, খারাপ হইয়া আপনার বডির আর্থিং পায় না, বডির আর্থিং পায় না, আপনার সব জিনিস ভালো থাকে বডির আর্থিং পায় না পাওয়ার কারণে কিন্তু এসি কম্প্রেসার দেয় না, তখন এসির গ্যাসও আপনার থাকবো। কোনো মেকানিক্সের কাছে গেলা এসির গ্যাস ভরানি তখন গিয়ে গ্যাস চাইয়া কইলো গ্যাস তোমার কম বরিয়া দিলে কতখান তোমারে, আসলে গ্যাস তোমার আছে মেশিনের মাঝে দেখাইলো তোমার কতখান, তুমি তো আর বালা করে জানটাই না। গতিকে এগুলো বহুত গুরুত্বপূর্ণ ভিডিওটা প্লিজ আপনারা আরেকজনরে শেয়ার করবা। যত বাইন্তর গাড়ি আছে কার আছে আপনার সবর লাগি জরুরি এসিয়ালা গাড়ির লাগি। গতিকে ওগো কুলিয়া আর নিজে ব্যাটারির আর্থিং তেকিয়া অর্থাৎ ব্যাটারির যে খালা পন্ট ও ওগো লগে ব্যাটারির খালা পন্ট ও ও দেখায় নি খালা পন্টর সিন ও ও মাইনাস পন্ট আলা ওগো লগে খালা ওগো থেকে নিজে নিজে কারেন্ট আর্থিং লইয়া নিজে নিজে অন্য দিলে নিজে নিজে তুমি বুঝিলেই বা তোমার এগুলো সব বালা থাকে এগুলোর মধ্যে দুইটা লাইন আছে, এগুলিকে মেইন লাইন আর এগুলিকে আর্থিং। বেশিরভাগ আর্থিং কোনো সময় খারাপ হয়ে যায় ওইগুলি এসে কম্প্রেসার দেয় না, ওই দেখানে আর্থিং এগুলো দিচ্ছে অন্য বডি থেকে লাগাইয়া ও বডি থেকে লাগাইয়া বা ভিতরে দিতেছে। আর অসহলিকে মেইন লাইন ওগুলিকে মেইন লাইন আর ওগুলিকে আর্থিং ও আর্থিংও কোনো সময় পায় না পাইলে এগুলো ম্যাগনেটিকের মতন বস্তুটাই কাম করে কারেন্ট অন্য পাওয়ার বাদে যে সময় আপনি হন এসি টিফা দিবা গাড়ির ভিতরে এসি চালু দিয়ে এসির মাঝে টিফা দিবা এসি লেখা লাগুত তখন ওগে অন্য ম্যাগনেটিক পায় কারেন্ট পাওয়ার লগে লগে ম্যাগনেটিক দিব আর ফুলিওগু ঘুরবো, এই ফুলিওগু সে ঘুরে না তাইলে আপনার এসির কম্প্রেসার যাইতো না। গতিকে আশা করছি আপনারা ভিডিওটা বুঝে লইছেন আর এগুলো ঠিক করে একদম সিম্পল তরিকে আপনারা বুঝে লইছেন। ব্যাটারির মাইনাস প্লাস মাইনাস থাকিয়া ওগুর ভিতরে কুলার কাপলার কুলিয়া যাবা দুইটা পয়েন্ট আছে অন্য ও সাইটের যেগুলো পয়েন্ট থাকবো ও সাইটের পয়েন্ট ওগুর মাঝে আপনারা মাইনাস যেগুলো আর্থিংয়ের পয়েন্ট ওগুর মাঝে আপনারা জিওগু লাগাই দিবা। আর্থিং কোনো চাইবা আপনারা কাপলার কুলার বাদে আপনার কোন দ্বারা আর্থিং সব গাড়িতে সমান থাকে না, আর্থিং কোনো দ্বারা আছে ওদারা থাকবো কোনো গুত আছে ওদারা থাকবো। গতিকে আপনারা যেগু যে সাইটে আর্থিং গাড়ি আপনারা ফিং এগু দিয়া কিংবা ওয়ার রাস্তা তোলা লম্বা করে তার রাস্তা দিয়া আর আপনারা নিজে নিজে লাগাই দিলেও এগুলো আপনারা নিজে বুঝে নেবে। আশা করছি আমি আপনারা ভিডিওটা বুঝছেন না বেশ করে প্লিজ ভিডিওটা শেয়ার দিবা। করছি আপনারা ভিডিওটা দেখিয়ে অত্যন্ত বুঝছেন অত্যন্ত ইনফরমেশন পাইছেন আর যতক্ষণ দিতে পারছি যতক্ষণ দেখাইতে পারছি আপনারা যতটুকু সম্ভব হয়েছে দেখাইছি। ভিডিওটা প্লিজ শেয়ার করিও আর ভিডিওটা আমি শেষ করলাম, নতুন একটা ভিডিওর লগে আপনারা লগে দেখা করব। আসসালামু আলাইকুম।